নমস্কার বন্ধুরা, আমি মহুয়া। আপনাদের সকলকে আমার ইউনিক কুকিং চ্যানেলে স্বাগত। আজকে আমি বানাবো মাছের ডিমের পকোড়া। তো চলুন দেখে নেওয়া যাক কী কী লাগবে। বিভিন্ন রকমের ডাল আমি 1 কাপ ভিজিয়ে পেস্ট করে নিয়েছি। সঙ্গে নিয়েছি 250 গ্রাম মাছের ডিম, 1 চামচ চাল গুঁড়ো, 1 কাপ পেঁয়াজ কুচো। আচ্ছা, এরপর আমি ডাল বাটাটার মধ্যে দিয়ে দিলাম চাল গুঁড়োর পর আমি দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো। এরপর দিয়ে দিলাম নুন, পরিমাণ মতো নুনটা দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম 1/2 চামচ হলুদ গুঁড়ো। একটু খাবার সোডা দিয়ে দিলাম। খাবার সোডাটা দেওয়ার ফলে পকোড়াটা মচমচে খেতে হবে। এরপর দিয়ে দিলাম আদা বাটা। 1/2 ইঞ্চি আদাকে আমি পেস্ট করে নিয়েছি। সঙ্গে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা টুকরো করে কেটে। এগুলোকে খুব ভালোভাবে আমি মেখে নেব। মেখে নেওয়ার পর 1 কাপ পেঁয়াজ যে কাটা ছিল সেই কাটা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেব ডালের মিশ্রণটার মধ্যে। এরপর আমি দিয়ে দেব মাছের ডিম। মাছের ডিম একটু একটু করে দিয়ে ওর মধ্যে মেখে নেব। খুব ভালোভাবে এটাকে আমি মেখে নেব। একটু সময় করে ভালো করে ডালটা ফেটিয়ে নিলে খুব বড়াগুলো সুস্বাদু খেতে হবে, মচমচে এবং নরম। এবার আমি পুরো ডিমটাই ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নেব ডালের সাথে। এটা মাখা হয়ে গেলে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এরপর আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে একটা একটা করে পকোড়া আমি ভেজে নেব। এভাবে ছোট ছোট করে একটা একটা করে আমি ডালের বড়ার মিশ্রণ তেলের মধ্যে ছেড়ে দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব, না হলে উপর থেকে লাল হয়ে যাবে, পকোড়াগুলো ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তৈরি হয়ে গেছে আমার মুখরোচক মাছের ডিমের পকোড়া। ধন্যবাদ বন্ধুরা।